এভরিওয়ান, চলো আজকে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসেছে, দেখি এর মধ্যে কী রয়েছে। তো ফার্স্টে এটাকে ওপেন করলাম আর দেখতে পাচ্ছ হোয়াইট কালারের কিছু একটা রয়েছে। আর হ্যাঁ, এটা একটা শার্ট যেটা ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে ভাইয়ের জন্য। ভাই নিজে অর্ডার করেছে, আমি এটা জানতাম না, জানলে হয়তো বারণ করতাম, কিন্তু ও যেহেতু অর্ডার করে ফেলেছে চলে এসছে, তাই খুলে দেখছি কেমন এসছে। তো খুলে দেখার পর দেখলাম মানে কাপড়ের কোয়ালিটি একদমই বাজে, দামটাও খুব একটা বেশি নয়, 300 টাকার মধ্যেই, বাট তবুও পরা যাবে না। আমি আগে দেখলে হয়তো বারণ করতাম, বাট ওর ভালো লেগেছে। প্রিন্টটা ওখানে অন্যরকমই দেখাচ্ছিল, বাট এখানে একটু অন্যরকমই এসছে। যাই হোক, ভালো লাগেনি, এটা আমরা রিটার্ন করব। আর ভাইকে পরে এরকম লাগছে, দেখতে তো বেশ ভালোই লাগছে, বাট কোয়ালিটি একদমই বাজে। তো চলো, কেমন লাগলো জানিও, বাই।